নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছানার গোলা রুটি। এটা আপনারা চাইলে ব্রেকফাস্টে বা বাচ্চাদের লাঞ্চ বক্সেও দিতে পারেন। নামমাত্র তেল দিয়ে ও কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে ছানা কাটিয়ে নেব। তার জন্য একটা পাত্রে আমি হাফ লিটার দুধ নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দুধটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দুধ ফুটে উঠেছে, এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। একটা বাটিতে আমি আগে থেকে 2 চামচ ভিনিগার আর 2 চামচ জল মিশিয়ে রেখেছিলাম। দুধের মধ্যে অল্প অল্প করে দিয়ে ছানা কাটিয়ে নেব। আমি ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে টক দই, লেবুর রস যে কোনো কিছু দিয়ে কাটিয়ে নিতে পারেন। ছানাটা কেটে গেছে, এবার ছানাটাকে ছেঁকে নেব। ছানাটা ছেঁকে নেওয়ার পর ছানা থেকে ভালো করে জল ঝরিয়ে নেব। এই ছানাটা জল দিয়ে ধুয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। ছানা থেকে জল ঝরিয়ে নিয়ে একটা বাটির মধ্যে তুলে নেব। এরপর জল ঝরিয়ে নেওয়া ছানাটা একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। ছানাটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। ছানাটাকে ভালো করে মেখে নেওয়ার পর ছানার মধ্যে দিয়ে দেব একটা কফি কাপের 1 কাপ আটা। আপনারা চাইলে আটার জায়গায় ময়দাও ব্যবহার করতে পারেন। ছানার সঙ্গে আটাটাকে খুব ভালো করে মেখে নেব। ছানার সঙ্গে আটাটা ভালো করে মেখে নেওয়ার পর দিয়ে দেব ওই কাপেরই 1 কাপ জল। জল দিয়ে জলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। জলটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 মুঠো গ্রেট করা গাজর, কিছু ধনেপাতা কুচি, 1 চামচ কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা চাইলে আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। হাফ চামচ ভাজা মশলা দিয়ে দেব। গোটা জিরে ও ধনেকে আগে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। অল্প করে জোয়ান দিয়ে দেব। স্বাদ মতো লবণ দেব। হাফ চামচ চিনি দেব, তবে চিনিটা চাইলে আপনারা নাও দিতে পারেন। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো সবজিও এতে দিতে পারেন। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করবেন। একেবারে পুরো জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে যাবেন না। গোলা রুটি করার জন্য ব্যাটারটা তৈরি হয়ে গেছে। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম থাকবে। খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। এরকম মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব। ফ্রাইং প্যানটার মধ্যে ভালো করে তেল ব্রাশ করে নেব। ভালো করে তেল ব্রাশ করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ফ্রাইং প্যানটা গরম করে নেব। গরম হয়ে যাওয়ার পর 1 হাতা করে ব্যাটার দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। 1 হাতা করে ব্যাটার দিয়ে এইভাবে চারিদিকে সমান করে গোল করে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে 1 মিনিটের মতো রেখে দেব। 1 মিনিট রাখার পর দেখবেন ওপরটা এরকম শুকিয়ে এসছে। তখন একটা খুন্তি দিয়ে এইভাবে উল্টে দেব। উল্টে দেওয়ার পর ফ্রাইং প্যানের মধ্যে যে তেল লেগে আছে সেই তেলের মধ্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোলা রুটিটাকে ভেজে নিতে হবে। এতে আর এক্সট্রা করে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে 2-3 বার উল্টে উল্টে গোলা রুটিটাকে হালকা লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে। ছানার গোলা রুটিটা হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। আবারও ফ্রাইং প্যানের মধ্যে তেল ব্রাশ করে নেব। ওই একই রকমভাবে প্রত্যেকটা গোলা রুটিকে করে নিতে হবে। খুবই কম তেলের মধ্যে গোলা রুটিটা তৈরি করে নেওয়া যায়, আর এটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। ছানার এই গোলা রুটিটা বাচ্চা থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় আর খেতে খুবই ভালো হয়। সবকটা গোলা রুটিকে ভেজে নেওয়া হয়ে গেছে। এটা আপনারা যে কোনো সসের সঙ্গে বা শুধু শুধুও খেতে পারেন। আজকে আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।